নমস্কার দর্শক বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে নিয়ে যাব দক্ষিণেশ্বর কালীবাড়ি। দক্ষিণেশ্বর কালীবাড়ি কলকাতার অদূরে হুগলি নদীর তীরে অবস্থিত কালী মন্দির। 1855 সালে প্রসিদ্ধ মানবদরদী রানী রাসমণি এটি প্রতিষ্ঠা করেন। 19বিংশ শতাব্দীর বিশিষ্ট যোগী রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরে তার জীবনের প্রায় 30টা বছর সাধনা করেছিলেন। কথিত আছে রানী রাসমণি স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেন। আর আপনাদেরকে দেখাবো আমি রানী রাসমণির সেই মন্দির, যেটি এখন এখানে সমানভাবে সমাদৃত। এই রানী রাসমণির মন্দির 1847 সালে ধনী বিধবা জমিদারনী রানী রাসমণি দেবী অন্নপূর্ণাকে পূজার মানসে কাশী যাওয়ার আয়োজন করেন। 24টি নৌকায় করে তিনি যখন রওনা হবেন, সেই সময় দেবী তাকে স্বপ্নাদেশ দেন, কাশী যাওয়ার প্রয়োজন নেই, গঙ্গা তীরে একটি নয়নাভিরাম মন্দিরে আমায় মূর্তি প্রতিষ্ঠা কর এবং সেই মূর্তিতে আমি আবির্ভূত হয়ে তোর পূজা নেব। এখানে রামকৃষ্ণদেবের বিভিন্ন সময়ের শিষ্য যারা তারই পথ অনুসরণ করেছিলেন, দেবীর সাধনায় নিজেদেরকে নিমজ্জিত করেছেন, তাদের মূর্তি আমি দেখতে পাচ্ছি। এবং এছাড়া রয়েছে 12টা জ্যোতির্লিঙ্গ। স্বপ্নের অনতিবিলম্বে পরেই গঙ্গা তীরে জমি ক্রয় করে 1847 সালে এই বিরাট মন্দিরের কাজ শুরু হয় এবং 1855 সালে সেটি শেষ হয়। মন্দিরটির মধ্যে বঙ্গীয় স্থাপত্য শৈলী এবং গৌড়ীয় স্থাপত্যের নবরত্ন স্থাপত্য ধারা অত্যন্ত বিশিষ্টভাবে কিন্তু পরিলক্ষিত। বিশেষ করে এই 12টা জ্যোতির্লিঙ্গ বা শিবের মন্দির, এই নাট মন্দির বা এই কক্ষে রামকৃষ্ণ পরমহংসদেব তার শিষ্যদের সহিত বসে ধর্ম আলোচনা এবং তত্ত্বকথা করতেন। এই মন্দিরটিও বিশিষ্টভাবে সমাদৃত। গঙ্গা তীরের অপরূপ সুন্দর আবহাওয়া এবং নয়নাভিরাম দৃশ্য আমাকে অত্যন্ত আকর্ষিত করে এবং আমি গঙ্গাবক্ষে অবগাহন করার সুবর্ণ সুযোগ ছাড়তে চাইনি। তাই এখানে এত কাছাকাছি আসার পর গঙ্গা স্নান করি এবং নিজের মন এবং শরীর যেন পরিশুদ্ধি লাভ করে। এরপর এই মন্দির থেকে ভবতারিণী ঘাট হয়ে বেলুর মঠে যাওয়ার জন্য টিকিট সংগ্রহ করি। আপনারা এখানে মাত্র 11 টাকার টিকিট নিয়ে জেটি ঘাটের মাধ্যমে সরাসরি বেলুর মঠ যাওয়ার লঞ্চ পেয়ে যাবেন। অপরাহ্নের সূর্য ডুবে যাচ্ছিল, সেই সময় এক অলৌকিক নৈসর্গিক পরিবেশ সৃষ্টি হয়েছিল, যা সত্যি এক অপার্থিব আনন্দ প্রদান করে। কলকাতা ভিজিট করলে অবশ্যই এই দুটো দর্শনীয় স্থান, যা আমাদের ঐতিহ্য, ট্র্যাডিশন, কালচার এবং নান্দনিক অপরূপ সৌন্দর্যের সমস্ত দিক থেকে এক অনবদ্য দৃষ্টান্ত স্থাপন করে। শুধুমাত্র বাঙালি বা কলকাতাবাসী নয়, বহু ফরেনার্সকেও দেখছিলাম আমি, যাদের দু একজনের সঙ্গে আমার পরিচয়ও হয়। বেলজিয়াম থেকেও এসছে, নেদারল্যান্ডস থেকেও এসছে। যেটি ক্রস করছিলাম আমি এবং লঞ্চে করে ওপারে যাওয়ার বন্দোবস্ত করলাম, সেটি যথেষ্ট ক্রাউডেড ছিল, কিন্তু গঙ্গাবক্ষে এই যে লঞ্চে করে যাওয়া সত্যি এক অপরূপ এবং অনবদ্য আনন্দ প্রদান করে। And now I can take you, right? Hi, you make a hi. Sharma. Oh, tickets. Ticket, please. Tickets.
Okay, thank you. বেলুর মঠে ঢুকেই যেন পাখিদের কলকাকলি আমাদেরকে অভ্যর্থনা জানাচ্ছিল। বেলুর মঠ রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয়। এই মন্দিরটি হিন্দু, ইসলামী, বৌদ্ধ ও খ্রিস্টান স্থাপত্যের মিশ্রণে নির্মিত একটি গুরুত্বপূর্ণ স্থাপত্য নিদর্শন। 1897 সালে পাশ্চাত্যে হিন্দু ধর্ম মহাসম্মেলন থেকে ফিরেই তিনি দুটি মঠের গোড়াপত্তন করেন। একটি আলমোড়ার নিকট হিমালয়ে অবস্থিত মায়াবতীতে অদ্বৈত আশ্রম, অপরটি কলকাতার নিকটস্থ এই বেলুর। এই যে স্থাপত্য নিদর্শনটা দেখতে পাচ্ছেন, এটাই স্বামী বিবেকানন্দের উদ্দেশ্যে নির্মিত মন্দির। এবং এখানে অদূরে যে বেলগাছটি রয়েছে, এই বেলগাছের কাছেই বিবেকানন্দ প্রায় সময় বসতেন এবং তার পার্থিব শরীর এখানেই অগ্নিতে সমর্পণ করা হয়। এরপর আশেপাশের অঞ্চলও ঘুরে দেখি। গঙ্গাবক্ষে স্নিগ্ধ হাওয়া, প্রাকৃতিক পরিবেশ এবং মনোরম দৃশ্য সত্যি অশান্ত মনকে এক অলৌকিক শান্তি প্রদান করবে। স্বামীজির মন্দিরের কাছেই কিছু লোক দলবদ্ধভাবে তাদের ধর্মীয় ক্রিয়াকলাপগুলো করছিলেন। অদূরেই ছিল মা শারদা মায়ের আশ্রম, গঙ্গা ঘাটের একদম কাছে, গঙ্গার দিকে মুখ করা সেই শক্তি পীঠ, যেখানে আমি আমার প্রণাম করি। শ্রীমা শারদা দেবী এই ঘরটাতেই রামকৃষ্ণদেবের দেহত্যাগের পর বসে থাকতেন এবং এখানেই তার পার্থিব শরীর অগ্নিতে সমর্পণ করা হয়। এরপর প্রধান স্থাপত্য কীর্তি বেলুর মঠ। বেলুর মঠের প্রধান মন্দির রামকৃষ্ণদেবের উদ্দেশ্যে মন্দির। সেই মন্দির ভেতরে ক্যামেরা অ্যালাউড ছিল না, তাই আমি দেখাতে পারছি না। তার ভেতরে যাই এবং আশেপাশের পরিবেশটাকে খুব সুন্দরভাবে আত্মস্থ করি। আপনাদের অবশ্যই কলকাতা ভিজিট করলে বেলুর মঠ এবং দক্ষিণেশ্বর, যে একদিনের ট্যুরেই সম্ভব, অবশ্যই ঘুরে আসা উচিত। ভারতীয় কৃষ্টি, কালচার, সভ্যতা, সংস্কৃতি যে এক আলাদা নিদর্শন এবং যে ভাবাবেগ এবং হিন্দু ধর্ম সম্বন্ধে মানুষের মনে, সারা বিশ্ববাসীর মনে যে স্থান স্বামী বিবেকানন্দ তৈরি করে দিয়েছিলেন, সেই জায়গা, যে স্থান থেকে শুরু হয়েছিল, সেই স্থান অবশ্যই আমাদের একবার হলেও ঘুরে আসা উচিত। আজকের ব্লগটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপর আমি লঞ্চ ধরি এবং রাত্রের অন্ধকারে গঙ্গার বুক ছিঁড়ে মা ভবতারিণী ঘাটের উদ্দেশ্যে রওনা হই। রাত্রে সেই সুন্দর অলৌকিক দৃশ্য সত্যি এক অপার্থিব জগতে পৌঁছে দেয় আমাকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।